কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখে বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে, ব্লগ ভিডিও কিন্তু না। আজকে এসেছি তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করার জন্য। হ্যাঁ, আমার ফ্রিজটা আমি কিভাবে ক্লিন করি সেটাই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো দেখো, ফ্রিজে তো আমরা নিত্যদিন প্রচুর জিনিস রেখে থাকি, প্রচুর খাবার দাবার, এটা ওটা, প্রচুর সবজি ফল, ডিম মাছ, সব কিছুই রাখি। তো ফ্রিজ যদি প্রত্যেক মাসে একবার করে পরিষ্কার করা হয়, ডিপ অ্যান্ড ক্লিন থাকে খুব সুন্দরভাবে। আর কি ফ্রিজটা যত্ন করে যদি রাখা যায় না, ফ্রিজটা কিন্তু খুব পরিষ্কার থাকে। তো চলো সেটাই আজকে দেখাবো যে আমি কিভাবে পরিষ্কার রাখি। তো দেখো, ফ্রিজটা প্রথমে ফাঁকা করে নিয়েছি, সব যা যা ছিল সব বার করে নিয়েছি। এবারে দেখো, দেখতেই পেলে ফ্রিজটা আমার কিভাবে নোংরা হয়েছে, প্রচুর নোংরা হয়েছে। কারণ এই যে সবজি টবজি এটা ওটা মাছ ডিম এসব রাখা হয় বা খাবার দাবার রাখা হয়, তার কত নোংরা যে ফ্রিজে পড়ে, তো তার জন্যই ফ্রিজটা নোংরা হয়। তো এখানে দেখো, এই যে ফ্রিজের ওপর গার্ডারটা রয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছে। গার্ডারটা পুরো একদম তেল চ্যাপচ্যাপা হয়ে গেছে। তো ফার্স্টেই আমি যেটা করলাম, র্যাকগুলো সব খুলে নিলাম, ফ্রিজের মধ্যে যা যা ছিল। তো এবারে দেখো, এক টুকরো পাতিলেবু কেটে নিয়েছি। পাতিলেবুর রসটা দেখো ভালোভাবে এই গার্ডারটার উপরে মাখিয়ে নিচ্ছি। পাতিলেবুতে জানো অ্যাসিড থাকে, তো যে কোনো চিপচিপা জিনিসের ওপর আর কি দিলে ওই অ্যাসিডটা সহজেই রিমুভ করা যায়। তো প্রথমে পাতিলেবুর রসটা মাখিয়ে দেখো 5 মিনিট আমি রেখে দিয়েছি। এরপরে দেখো, এই যে কোলগেট নিয়ে নিয়েছি, কোলগেট আর এই যে একটা ব্রাশ। তো এর সাহায্যে আমি এবারে কোলগেটটাকে ভালো করে এখানে লাগিয়ে লাগিয়ে ভালো করে আমি ব্রাশ করে নেব। ওখানটা যত তুমি ঘষবে ওখানটা তত দেখবে ময়লা উঠে আসছে। প্রচুর ভালো রিমুভ করা যায় এই কোলগেট দিয়ে। তো তোমরা কোলগেটটা অবশ্যই ইউজ করো। আর সত্যি কথা বলতে, ফ্রিজ পরিষ্কার করতে এমন কিছুই সেরম লাগে না। 3 থেকে 4টে উপকরণ হলেই ফ্রিজ একদম ডিপ অ্যান্ড ক্লিন হয়ে যায়। তো দেখো, আমি এখানে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, আর কতটা পরিষ্কার হয়ে গেছে দেখেছো। তো এরপরে চলে এসেছি একটা, দেখো, বালতিতে একটু জল নিয়ে নিয়েছি, এতে গুলে নিলাম একটুখানি শ্যাম্পু। তোমরা যে যেরকম পারো শ্যাম্পু নিতে পারো, রেগুলার যা ইউজ করো সেই শ্যাম্পু নিতে পারো। শ্যাম্পুতে দিয়ে দিলাম অল্প একটু ভিনিগার। তো ভিনিগারটা দিলে কি হয়, খুব সুন্দর একটা গন্ধ আসে, আর এই যে ফ্রিজের মধ্যে এত দুর্গন্ধ, পচা গন্ধ, এইগুলো কিন্তু চলে যায়। তো দেখো, এবারে শ্যাম্পু আর ভিনিগার দেয়া এই যে মেশানো জলটা দিয়ে আমি ভালো করে একটা তোয়ালে নিয়েছি, একটা রুমাল নিয়ে নিয়েছি, বা একটা ন্যাংরাও নিতে পারো তোমরা, যে কোনো কাপড় ছেঁড়া। তো দিয়ে ভালো করে দেখো আমি ভালো করে পুছে নিচ্ছি ফ্রিজটা। আর একটু চেপে চেপে পুছতে হবে যাতে ময়লাগুলো একটু উঠে যায় ভালোভাবে। তো এখানে দেখো, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আমি ওই জলটা দিয়ে। দুবার করে করে পুঁছবো যাতে একদম কালো কালো যে ছোপগুলো পড়েছে সেগুলো উঠে যায়। আর এখানেও দেখো পরিষ্কার করে নিয়েছি, কতটা সাদা হয়ে গেছে এখনই তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো, আর এতে যেহেতু ভিনিগার দিয়েছি, ভিনিগার দেওয়ার ফলে একটা খুব সুন্দর গন্ধ আসছে। আর ফ্রিজের মধ্যে যে পচা দুর্গন্ধ ছাড়ে, সেটাও কিন্তু নির্মূভ হয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে। কারণ যেহেতু সবজি মাছ এসবগুলো ছিল, তাই একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল। তো সেটাই আর কি পরিষ্কার করার জন্যই আর কি ভিনিগারটা দেয়া। তো দেখো, আমি ভিনিগার আর শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এবারে দেখো, আমি নিয়ে নিয়েছি একটা কলিং। তো কলিং দিয়ে যেন সব কিছু জিনিস প্রচুর পরিষ্কার হয়, বেশ ধপধপ করে। তো আমি কলিং দিয়ে এবারে আমি ফ্রিজটাকে আরও একবার ভালো করে পুছে নেব। তো দেখো, কলিংটাকে আমি পুরো ফ্রিজের মধ্যে স্প্রে করে দিচ্ছি। তো এবারে দেখো, কাঁচা রুমালটা নিয়ে নিয়েছি, এবারে রুমালটা দিয়ে ভালোভাবে চেপে চেপে এটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর এই যে গার্ডারটাতেও ভালোভাবে চেপে চেপে পরিষ্কার করে নেবে, তাহলে আরও কিন্তু ময়লাটা উঠে যাবে।
তো গার্ডারের মধ্যে প্রচুর ময়লা পড়েছিল, তো আরও একটু একটু আছে, যেটা আছে আরও 2-3বার এরমভাবে পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো পুরো ফ্রিজটাতে আমি কলিং দিয়ে স্প্রে করে দিচ্ছি। প্রথমে স্প্রে করে দিয়ে তারপরে রুমালটা দিয়ে ভালো করে চেপে চেপে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর কলিংটা কিন্তু দিয়ে উপরে মানে ফ্রিজের ভেতর বা বাইরে পুরোটাই আমি পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো এখানে চেপে চেপে কিন্তু পরিষ্কার করতে হবে। তো দেখো কতটা ঝকঝক করছে ফ্রিজটা। তো কলিং দিয়ে পোঁছার পর কিন্তু ভালো করে রুমালটা কেচে আর একবার ওয়াশ করে দেখো আমি পুঁছে নিচ্ছি এখানে, কারণ কলিংয়ের একটা গন্ধ থাকে তার জন্য। তো এবারে চলে এসেছি এখানে, দেখো এই যে ফ্রিজের ভেতরের যে তাকগুলো, ওগুলোকে আমি ভালোভাবে বাথরুমের আর কি এসে কলেতে আমি ভালো করে ওই লিকুইড জেল নিয়ে নিয়েছি। লিকুইড জেল দিয়ে ভালো করে আমি এগুলোকে ওয়াশ করে নিচ্ছি। এইভাবে ওয়াশ করলে কিন্তু পরিষ্কারই থাকে। আর এই কাজগুলো কিন্তু তোমরা খুব সাবধানে করবে, কারণ এগুলো খুবই সেনসিটিভ জিনিস, একদম পাতলা ফ্যানফ্যানে আর কি, একটু টোকা লাগলেই না ভেঙে যাওয়ার আর কি সম্ভাবনা থাকে। তাই যতটা পারবে এগুলো একদম সুরক্ষিতভাবে আস্তে আস্তে করতে হবে। তো দেখো সব কটাই ভালোভাবে আমি ওয়াশ করে নিচ্ছি। আর অবশ্যই এগুলো মাজার জন্য একদম নরম একটা মানে কি বলবো, মাজার জন্য নরম একটা কিছু নেবে, যাতে কোনো দাগ না হয়ে যায় তার জন্য। তো এই আর কি। তো দেখো ভালোভাবে ওয়াশ করে, আর বেশি খুব একটা মানে মাজার দরকার পড়ে না, অল্প একটু মাজলেই এগুলো পরিষ্কার হয়ে যায়। তো চলো এগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। দেখো তো প্রত্যেকটা আমি এইভাবেই আর কি মেজে নেব। দেখো সব কটা মেজে নিয়েছি আর এখানে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এবারে দেখো বন্ধুরা চলে এসেছি এগুলোকে জল ঝরিয়ে নিয়ে। তো চলো এবারে আমি তো এগুলো সেট করে দেখাই। তো দেখো যেখানে যেটা ছিল ভালোভাবে আমি সেট করে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পারছো আমার ফ্রিজটা কতটা ক্লিন হয়েছে। তো দেখে তো একদম মনে হচ্ছে পুরো নতুন ফ্রিজ হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো দেখো তোমরাই দেখো, আমি আর কি বলবো, তাই না? তো তোমরাও কিন্তু পারো এইভাবে ফ্রিজকে ডিপ অ্যান্ড ক্লিন করতে বাড়িতে। তো সামান্য কিছু উপকরণ দিয়ে, এই যে যেমন পাতিলেবু আর পেস্ট আর হচ্ছে একটু শ্যাম্পু, ভিনিগার, এই সব দিয়েই তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর কখনোই কিন্তু ফ্রিজের মধ্যে সার্ফ বা সাবান ব্যবহার করবে না, তাতে কিন্তু খুব বাজে একটা দুর্গন্ধ এসে যাবে। খাবার দাবার রাখলে তাতেও কিন্তু গন্ধ চলে আসবে বা ফ্রিজেও একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে। তো তোমরা চেষ্টা করবে এই ভিনিগার, পেস্ট এগুলো দিয়ে ইউজ করার, বা পাতিলেবু। ফ্রিজের গন্ধ দূর করার জন্য কিন্তু পাতিলেবু দারুণ কাজ করে, আর পাতিলেবুর গন্ধটা খুবই সুন্দর তার জন্য। তো চলো বন্ধুরা দেখো আমি এগুলো সব সেট করে নিয়েছি। এবারে চলো তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে আমার ফ্রিজটা। দেখো পুরো ডিপ অ্যান্ড ক্লিন হয়ে গেছে। পুরো দেখে মনে হচ্ছে এইমাত্র ফ্রিজটা কিনে আনা হয়েছে, তাই না বন্ধুরা? তো অবশ্যই তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই ট্রাই করো, আমি যেভাবে করলাম। তো দেখো পুরো একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তো তোমরা এইভাবে গার্ডারগুলোকেও পরিষ্কার করো হচ্ছে টুথব্রাশ দিয়ে। তোমরা যেরকম টুথব্রাশ আছে, বিশেষ করে সাদা কোলগেটটা হলে খুবই ভালো হয় আর কি। তো চলো দেখতেই পেলে কিভাবে পরিষ্কার করলাম। তো এইভাবে তোমরাও কিন্তু অবশ্যই পরিষ্কার করো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে